যদি বেয়ারিং খোলার পরে যদি দেখেন যে গ্রিস শুকিয়ে গেছে, সেক্ষেত্রে আগে একটু তেল দিবেন। তেল দিয়ে এই আপনার নারকেল তেলও দিতে পারেন, নয়তো বা মোবিল দিতে পারেন। তেল দেওয়ার পরে গ্রিস দিবেন। গ্রিসটা কীভাবে দিতে হয় এটা দেখেন। দিয়ে একটা ফ্যান্ডার এভাবে ঘোরাবেন, বইটার এভাবে ঘোরাবেন। আর একটু তেল দেবেন। ফ্যান ফিটিংয়ের পূর্বে আপনি আগে নাটের ঘাটটা দেখে নেবেন। যে নাটের ঘাট আগে একটা বড় নাট দিয়ে এটা মেজারমেন্ট ঠিক রাখবেন। রাখার পরে পূর্বে দেখেন কীভাবে ফ্যানটা ফিটিং করতে হয়। নিচের আগে ব্যাক পার্টটা লাগাইছি, এখন উপরে কভারটা লাগাবো। লাগিয়ে এর মধ্যে পাইপ নেবেন। এখন এভাবে সোজা করে ফ্যানটা ধরবেন, ধরার পরে আস্তে করে বাড়ি দেবেন। ম্যাচিংটা ফিটিং হয়ে গেছে। এখন দেখেন ফ্যান ফিটিং হয়ে গেছে। এখন ফ্যান ফিটিং হয়ে যেতে বলছে। এই যে ফ্যানের ডানে লাগাচ্ছি, দেখেন ফলো করেন। আপনারা মানে আগা মাথা কিছু জানেন। এটা ভিতরে কয়েলের একটা, এটা বাইরের কয়েলের, দুটোর একজস্ট করে দিলাম। একজস্ট করে কানেকশন দিয়ে দিলাম। এখন বাইরের কয়েল আর ভিতরের কয়েল দুটা বাকি আছে। যেহেতু ভিতরের কয়েল থাকে দুইটা তার, ফার্স্ট মাথা লাস্ট মাথা, বাইরের কয়েল থাকে দুইটা তার, মানে দুই সাইডের চারটা তার। তো চারটা থেকে দুই পাশের দুইটাকে একটা করে দিলাম, আর দুই পাশে দুইটা থাকে খালি। তো এখন ক্যাপাসিটারে কানেকশন দিব।
এখন কানেকশন হয়েছে, এখন চেক করার পালা কীভাবে চেক করতে হয়। ডান স্টার্ট দেওয়ার দেব।